हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल संजीदास ब्लॉग। आमादेर तो एखन स्कूल बंध, ए भिडियोगुलो तो मार्चेर दिके अथवा तारो पोरे हबे। आर आज के होच्छे अनेक मजार खाबार बानिएछे आरजू, सालाद, तारपर फुल चिकेन आरजू करेछे। मानी जानी ना आमी करले एरकम मजा हय ना, मानी भितरे मन होच्छे सल ढुके ना, किन्तु आजके अनेक बेशी मजा होयेछिलो। आर लकडाउने बाच्चारा किभाबे तादेर एंटारटेन करे एकटु सेटा देखे आसि। जिदान होच्छे कथा बोलछे तार फ्रेंडदेर साथे, आर आजकेर खाबारेर मेनूर कथा बोलछिलो जे एत मजा होयेछे। Oh God, no! Oh, you stolen all the boost. Oh, when you're hitting it across goal. Okay. Pinch it! You're trying to pinch it, bro. Oh, you got taken out. You got taken out by the guy. Oh, I nearly did what pass? Go on. So go on. Hit the guy. Just hit the guy. That's all you need to do. And mine, I got this. Look at that. Look, and I'm gonna hit the guy. I'm gonna blow one of them out. One of them is literally going around the field to get boost, not even like playing the game. Oh, look at this. What a hit. Oh, what a hit from you. World class. Oh, you know my dad, yeah? He bought a whole chicken. We're going to have like, you know, like how white Christians have like a whole turkey? They were. What? You know how white people have like whole turkeys? Yeah. Own goaling, guys. All good. Oh, what say from you? My dad bought a whole chicken, so we're gonna have the same thing. Last time we had it, yeah. Oh, it was so good. The seasoning, everything was so perfect. Yes, obviously. Yeah, we did. We like, oh, we need to save that. We like filled up all the seasonings, everything. It was so good. It was literally like perfect. There could not be anything better. No, honestly, I'm not even kidding. It was so good. The chicken was like tender, so it wasn't like dry. I got this. Yeah, so it wasn't dry. I blow the guy up. He thinks he's sick. He's not. Oh, over one? Go on, my son. Oh, I've hit the guys. I've hit everyone. Oh, what a save. Oh my God. I thought they owned gold. That's why I was like, what a save. Oh, Christ, that's annoying. Cold. Not ready. Cold. Well, I'm not kidding you on that. Cold. Cold. It's after the thunder like that. That's what I'm saying. Azan? ठंडा लगे আর এই ভিডিওগুলো হচ্ছে ফেব্রুয়ারির দিকে, লাস্টের দিকে ভার্জিনিয়া ওয়াটারে পিকনিকে গিয়েছিলাম। আজকে এত ঠান্ডা, মানে কোনো রোদ নাই করে, তারপরে অনেক ভালো লেগেছে। অনেক ঠান্ডা ছিল, প্রচন্ড রকমের ঠান্ডা ছিল, যেহেতু অনেক বেশি গাছগাছালি, গাছগুলো মরে আছে, সবকিছু আছে, অনেক বেশি ঠান্ডা ছিল। কয়েকদিন পরে একদম সবুজ হয়ে যাবে আবার সব। আর আজান হচ্ছে শুকনো পাতাগুলো মারাচ্ছিল, আর নূপুরের মতো মানে ঝনঝন করে শব্দ হচ্ছিল। আমার তো ভালো লাগে বাচ্চাদেরকে একটু ছেড়ে দিলে, কিন্তু আরজু হচ্ছে বলছিল না না না, একটু নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আবার সাপ টাপ থাকবে। মানুষই তো বড় সাপ, আবার সাপ কী করবে? যদিও আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ভয় পাই সাপ আর কুকুর, আর আমি কিনা মহাপণ্ডিতের মতো কথা বলছি। আর এই যে আমি অবশ্যই এটা, এই যে জিদানকে চোর ধরার জন্য সবসময় যখন বলি বাইরে গেলে কেন মোবাইল দেখো, বলে কি কই আমি তো একটু টাইম দেখেছিলাম, এই করেছিলাম, এর জন্য একটু ভিডিও করে রাখলাম। উঠিয়ে দাও, ওরা দুজন অনেক চোখে টোখে লাগবে। আজান একটু অন্ধকার আজকে ওয়েদার।
আর আমার হচ্ছে রাইস কুকার নষ্ট হয়ে গিয়েছে, তো এই জন্য এবার এই রাইস কুকারটা কিনলাম। আমাকে অবশ্য একজন রিকমেন্ড করেছিল, এমনি একটা কথা বলছিলাম ভাবির সাথে যে রাইস কুকার নষ্ট হয়ে গিয়েছে, বুঝতে পারছে না কি রাইস কুকার ইউজ করব। তো ভাবি বললো যে আমি তো এটা ইউজ করি, তো আমি অনেকবারই অনেক ব্র্যান্ডের কিনেছি, কেন জানি রাইস কুকারগুলো নষ্ট হয়ে যায়। তো ভাবি বললো যে না, এই ব্রেভিলটা কিনেন, এটা অনেক দিন ব্যবহার করেছি, এখনও ঠিক আগের মতোই আছে। তারপর আবার সুন্দর একটা স্পুন আছে এইখানে, তো অবশ্যই এটা আমি ফেলে দিয়েছি, আমি রাখি না, শুধু ঢাকনাটা রেখেছি, আর হচ্ছে যে চালের যে কাপটা আর তো এটাই। তো এইটাও এই ভিডিওটাও তাদের পড়াশোনা নিয়ে আর আমরা নিজেরা তো ব্যস্ত আছি। তো স্যাটারডেতে হচ্ছে একটা দিন যেখানে আমরা একসাথে লাঞ্চ করতে পারি খুব আরামভাবে, নিশ্চিন্তভাবে। তাই স্যাটারডেতে, প্রতি স্যাটারডেতে আমি চেষ্টা করি কিছু না কিছু একটা বৈচিত্র্যময় করবার জন্য, কারণ সবসময় একঘেয়েমি খাওয়া একঘেয়েমি নিয়ে। সেজন্য আজকে আমার আয়োজন ছিল বিবিম্পাপ, আপনারা প্রায় হয়তো দেখে থাকেন, আমার আমি এবং আমার পরিবারের সবার জন্য এটা খুব ফেভারেট একটা খাওয়া, এটা খুব ফেভারেট ডিশ এবং এটা খুব হেলদি। আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণে ভেজিটেবল ইউজ করা হয়েছে, যেটার মানে বডির জন্য খুবই ভালো, এবং আলহামদুলিল্লাহ আমাদের শরীরও মাশাল্লাহ বেশ মোটা সোটা। তো বলে লাভ নেই ভেজিটেবলের কথা, কারণ ভেজিটেবল খেয়েও আমরা আলহামদুলিল্লাহ এরকম না খেলে না জানি কী অবস্থা হতো। তারপরও বডির জন্য ভেজিটেবল অনেক দরকার। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেড অনিয়ন আছে, কিউকাম্বার আছে, তারপর রেড পেপার আছে, স্পিনাচ আছে, তারপরে ব্রাসেলস স্প্রাউটস আছে, তারপরে এখানে আছে গ্রিন পেপার, টমেটোস, কজেট, তারপরে আছে গাজর, তার সাথে সাথে কোরিয়ান একটা নিচে আপনারা দেখতে পাবেন স্প্রিং অনিয়ন আছে যেটা ঢেকে গিয়েছে, তার উপরে আছে আপনার হচ্ছে কচুজাং যেটা কোরিয়ান একটা ডিশ, আমি আপনাকে দেখাচ্ছি। এটাই হচ্ছে ডিশের বেশিরভাগ স্বাদটাকে ফিরিয়ে আনে, মরিচের থেকে পেস্ট করে এরকম বানানো হয়েছে। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন বাসায় কেমন লাগে, আশা রাখি এর সাথে রাইস অ্যাড হবে, স্যুপ অ্যাড হবে, তার সাথে সাথে ডিম পোস অ্যাড হবে, এবং আরও অ্যাড হবে আপনার ফ্রাইড বিফ যেটা সিক্রেট। তো দেখা হবে, আবারও ভালো থাকবেন। আমি যাক, এই যে এই কালার ব্লু হয়েছে না, আপনি এই কালার গরম পানি নিতে হবে, কালার দিয়ে খেললে সব সময় এগুলো দিয়ে নিবে। এখন ব্লু ছিল এটা না, এখন এই কালার হয়েছে, এখন ব্লুটা হয়ে গেছে দেখো। চলছি না, এখন আদা দুষ্টুটা ফানাচ্ছি। এই ব্লগের বেশিরভাগ ভিডিওগুলোই হচ্ছে আমার ফেব্রুয়ারির লাস্টের দিকে, না হয় মার্চের, পুরো মার্চের, এগুলা এপ্রিলের ভিডিও না একটাও। তো যাই হোক, বাচ্চারা হচ্ছে, এটা সন্ধ্যার দিকে ছিল, সবাই সেদিন বাসায় ছিল, স্কুল অফ ছিল, স্যাটারডে ছিল, তো সবাই টিভি দেখছে। আর আর্য যে কোরিয়ান খাবারটা রান্না করেছে, এটা তো আমার কি বলবো, আমি জানি না, আমাকে সারা বছর যদি প্রতিদিন এই খাবার দিয়ে আমি খেতে পারবো। আর এবারের শীতটা যে এত প্রচণ্ড রকমের শীত ছিল, কেমন জানি একটা বিশ্রী রকমের শীত, অনেক বেশি ঠান্ডা ছিল, বিরক্ত লাগতো। তার উপর তো মানে, আর এমনিতেও তো বাসা থেকে বের হওয়ার, আমাদের লকডাউনের মধ্যে বাসা থেকে বের হওয়ারও কোনো উপায় ছিল না। তবে বাচ্চারা বিশেষ করে না এত বোর হয়ে যায় তারা, যদিও আমি প্রতিদিনই, আমার বাসার পিছনে একটা বড় মাঠ আছে, ওখানে আমি প্রতিদিনই নিয়ে যাই, তো আলেস তো সাইকেল চালায় আর আজান হচ্ছে দৌড়াদৌড়ি করে। আর এই খাবারটা, ও আচ্ছা, এইটা হচ্ছে আমি বানিয়েছিলাম রাতের বেলা, মানে আবার কেন জানি চিকেন, তারপর কিছু একটা খেতে ইচ্ছা করেছিল, সবাই মানে একদম পেট ভরা ছিল, তেমন কেউ কিছু খেতে চাচ্ছিল না, কিন্তু আমার আবার অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। তো যেহেতু রেডিমেড চিকেন মানে ছিলই, তো এই জন্য এগুলো সাথে দিয়ে রান্না করে ফেললাম। এই খাবারটা আমার খুব বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। আর আমি প্রথম জীবনে আপনাদের সঞ্জিদা আপু গাড়ি ওয়াশ করতেছি, এখন গাড়ি ওয়াশ করছে, এই মনে হয় প্রথম ওনার জীবনে যে উনি কার গাড়ি ওয়াশ করার জন্য সহযোগিতা করছে। হ্যাঁ, সেটা একটা বিশাল বিষয়, কিন্তু আমি এরকম দেখি না, সবসময় আমিই তো ওয়াশ করে দিই, আমি ভিতরটা অলরেডি ওয়াশ করে দিয়েছি,
তো এখন দেখা যাচ্ছে যে আপু মাঠে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পুরা দমে খুব ইয়ের সহিত মাঠে নেমেছে, বেশ সুন্দরভাবে ধুচ্ছে এবং বেশ ক্লিনও হয়েছে। দেখেন মোটামুটি একদম ফ্রেশ ক্লিন হয়েছে, একদম ঝকঝক করছে, খুব এফিশিয়েন্সির সহিত কাজ করছে, খুব এফিশিয়েন্সির সহিত কাজ করছে। তো দেখা যাক কতটুকু ভালো করা যায়, আবারও দেখা হবে। জীবনে প্রথম এই কাজটি আজকে আমি করলাম, আসলে কেন করা হয়েছে তাও বলি। আপনাদের আপু আমারটা ওয়াশ করছে, আমি ভাবতেও পারি নাই যে তুমি তো সবসময় আমাকে ওয়াশ করে দাও। আমি তো কখনো ভাবতেও পারি নাই যে প্রতিদান দিচ্ছি, প্রতিদান। আল্লাহ, এখন দান প্রতিদানে চলে গেছে সম্পর্কের এই অবস্থা। হায় হায়, আমি তো ভাই কোনো প্রতিদান ছাড়াই ভালোবেসে গেলাম, আমি তো কখনো রিটার্ন চাই নাই, নিঃস্বার্থ ভাবে ভালোবেসেছি। নিঃস্বার্থ ভালোবাসা অনন্ত জলিলার বর্ষা। অবশেষে আপা আমার গাড়ি মানে ওয়াশিং এ লেগেছে, ওনারটা অলরেডি ডান। আপনারা দেখবেন যে একদম ঝকঝক ঝকঝক করছে, একদমই ঝকঝক, কি পরিমাণ শাইনি, দেখেন রিফ্লেকশন মিররের মতো হয়ে গিয়েছে। তো উনি এখন আমারটা করছে, একটা বিশাল ব্যাপার, দেখা যাক কি হয়। আসলে এই জন্যে আজকে ওয়াশ করলাম, কারণ আর্য সবসময় বলবে গাড়ি কেন যে নোংরা করো, গাড়ি ধোয়া যে কত কষ্ট। আমি সবসময় বলি ধোয়া আবার কিসের কষ্ট, ধুলেই তো হয়, বাচ্চারা আছে গাড়ি নোংরা হবেই। তো এই জন্য আজকে আমি ভাবলাম যে দেখি, তো প্রায় সময় বলি কখনো তো ধোও না, ধুলে বুঝতা। তো যাই হোক, বেশিরভাগই তো আমরা বাইরেই ওয়াশ করি। তো ভাবলাম যে আর্য আবার খুবই খুঁতখুঁতা, মানে সপ্তাহে 3-4 দিন ওর পরিষ্কার করতে হয়। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এত কষ্ট দেখি তো ধুয়ে কীরকম। তো যাই হোক, এই জন্য আজকে আমি গাড়ি দুইটাই ওয়াশ করলাম, একাই ওয়াশ করেছি। আর্যও অনেক হেল্প করেছে, আমার ছেলেও হেল্প করেছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।